দেখতে পাচ্ছ বাসুদেব সাউন্ডের 60 বক্স 8টা আছে, ঠিক আছে। তো পুজোর জন্য মনে হয় বন্ধ আছে, তো চলো ভিতরে দেখি কটা কি মেশিন সেট আপটা নিয়ে আসছে C20R-এ। তো চলো ভিডিও দেখো। তো বন্ধুরা, এই হচ্ছে বাসুদেব সাউন্ডের মেশিন সেট আপ। মেশিনের পেছনটা তোমরা দেখে নাও। এই যে দেখো, দেখো TMS সাউন্ড ইউটিউব চ্যানেলে এখানকে এসেছিলো, ঠিক আছে। তো দাদার সাথে পরিচয় হয়েছিল। আর আগেতে দেখো, এই হচ্ছে বাসুদেব সাউন্ডের মেশিন সেট আপ। এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য মনে হয় বন্ধ আছে, তো আমরা রিকোয়েস্ট করলাম। তো চলো তোমরা প্রেসারটা শুধু দেখতে থাকো।